Hello viewers, I am Shiyanka from Shiyanka's Universe channel. সৌন্দর্য দেখানোর জন্য বাঁচবেন না, বরং সুন্দর হওয়ার জন্য বাঁচুন। যে মাথা নত করতে জানে সে সমস্ত পৃথিবীকে মাথা নত করার ক্ষমতাও রাখে। যদি সময় থাকতে খারাপ অভ্যাসকে পরিবর্তন না করেন, তাহলে খারাপ অভ্যাসগুলো আপনার সময়কে পরিবর্তন করে দিবে। চলতে থাকা নদী কেবল সমুদ্রে পৌঁছায়, দাঁড়িয়ে থাকা পানি তো নষ্ট হয়ে যায়। তাই সব সময় চলতে থাকুন। যে কোনো জিনিসের মূল্য সেটি পাবার আগে থেকে নির্ধারিত থাকে, আর যে কোনো মানুষের মূল্য হারিয়ে যাবার পরে বোঝা যায়। সাথে থেকে যে বেইমানি করে তার থেকে বড় শত্রু আর কেউ হতেই পারে না। আবার যে আমাদের সামনে আমাদের খারাপগুলোকে ধরিয়ে দেয় তার থেকে ভালো বন্ধু কেউ হতেই পারে না। মনে রাখবেন, সত্যি কথা শুনতে অবশ্যই খারাপ লাগবে, কিন্তু এটাও সত্যি, এরা কখনো ধোঁকা দেয় না। দান করলে আপনার অর্থ চলে যাবে, ভাগ্য নয়। ঘড়ি বন্ধ করলে ঘড়ি দাঁড়িয়ে পড়বে, কিন্তু সময় নয়। মিথ্যা লুকালে মিথ্যা লুকিয়ে পড়বে, সত্যিটা নয়। আমি মানছি পৃথিবী খারাপ, সব জায়গায় শুধু ধোঁকা আর ধোঁকা, কিন্তু আপনি তো ভালো হন। আপনাকে কে আটকিয়েছে? যেখানে আপনি 4-5টা লোকের সাথে বসে অন্য কারোর পিছনে খারাপ কথা বলেন, বিশ্বাস করুন আপনি সেখান থেকে যাওয়ার সাথে সাথে আপনার জন্য খারাপ কথা বলা শুরু হয়ে যায়। আপনি আপনার ভবিষ্যৎকে পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি আপনার অভ্যাসকে পরিবর্তন করতে পারবেন। আর আপনার ভালো অভ্যাসগুলো নিশ্চিন্তে আপনার ভবিষ্যৎটাকেও পরিবর্তন করে দিবে। একটা স্বপ্ন ভেঙে যাওয়ার পর নতুন একটা স্বপ্ন দেখার নামই হচ্ছে জীবন। ধন্যবাদ সবাইকে।